মা মা এই যে ঈদের বাজার করে নিয়ে আইছি। কি কি বাজার নিয়ে এসত গাদা? এই যে আঙ্গ ব্যাগটির নিয়ে কাপড় চোপড় নিয়ে আইছি। ভালো হয়েছে। হ্যাঁ এই যে ধরো তোমার নিয়ে কাপড়, এই যে আব্বার নিয়ে একটা বাংলাদেশি লুঙ্গি ধরো, আর এই যে এটা মানে তোমার কাপড়। আরে মা না কাপড় তো তোমার দিব না, তোমার নিকে তো আনে নাই। কান্দ না, তোমার আবার বাড়িতে থাকলে তো তোমার কাপড় এনে দিতই। আম্মা আনে গো নাতিন মেলা কান্তাছে, মনে নিকে কি কাপড় চোপড় আনে নাই? তোমার মেয়ে কি আর কাপড় চোপড় আনবো? তোমরা খাও ভিনো, জানো না ভিনো বাতে বাদ পর তুমি একটা হতেও দিম না। তোমার মেয়ে কান দোকার যেমন তাই করু, অন্য তো আঙ্গ আহে যায় না। আমার মেয়ে তো ছোট বলে কিছু তো বুঝবো না, নতুন কাপড় চোপড় দেখছে এখন আমি কি করি? এক কাম করে আমার টেন 200 আছে, দাদারে ডাক দেয় এনে দিয়ে আমার মেয়ের নিকে এক জোড়া কাপড় এনে দিব। দাদা দাদা ঘরে আছেন নান্নে? কি কোন পাবি? দাদা এই তারিখ আইনের ভাই পয়সা ভাড়া নাই, তাই তো ঈদের কাপড় চোপড় নেহালাম না। 200 টাকা দিয়ে আইনের আঙ্গ ময়নার নিকে এক জোড়া কাপড় এনে দিনি, 200 টাকা আমার নাসা। ও বোতলের দেন কোন এলাবেড়ি করলাম? ভাবি তুই ছড়িয়া দিল ময়নারে কাপড় এনে দিবেন নিকে, তাছাড়া আঙ্গ বাস্তি আঙ্গ নিজের টিহাতে কাপড় এনে দেন নাকি হিসাবে ইদায় পড়ছে। কি আর বাস্তি বাস্তি করো? যেদিকে থেকে ওরা ভিনো গেছে সেদিকে থেকে আগে পরিচয় বাদ দিয়ে দিছি। না মা এক বাচ্চা থাকলে অন্য করে থাকুন যায় না, একটু মহব্বত নাগে। আগে নয় ভাই ভাবি না বুঝা ভিন্ন হয়ে গেছাল গা, এখন বাইর কামাই নাই। এখন ঈদের মধ্যে যদি ময়না ভাবি কাপড় ছাড়া থাকে আমার দেখতে খারাপ নাগে। থু তোর মহব্বত, যে সঙ্গে তোর বাপের কামাই না আসাল সে সঙ্গে আঙ্গ পেট দেখে ওরা ভিনো হয়ে গেছে গা। অন কাপড় তোর কি আর মহব্বত? তোর মহব্বত দেখে তো আমি বাঁচি না। বাইতে গেলে তুই একটা হুতা দিয়ে হারবি না, তাই বুঝবো হরি হোসেন নামে যে ভিনো কিরকম জ্বালাটা। মা তোমরা জ্বালা বুঝাইতে বুঝাইতে যে আরো কত কিছু করে হাল দিবে, তোমাকে পেছাল বাইরে আমার আর ভালো লাগতেছে না, তোমরা থাকো। যাওয়ান থেকে হর ভিনো দেখালে মনে আসা না, যে থাকো নাকবো। গেদি, ও গেদি, ও তুমি এনে ভালো আছো নে? হ মা ভালোই আছি। গেদি জামাই বলে বিদেশে টেবল নাই, তাই হুনে তোর নিগার মনে নিয়ে কাপড় নিলে। মা কাপড় দেওয়া বাদ দেয়া এবারে গনে তুমি আমার নিয়ে নাও। কে গেদি কি হয়েছে? গেদি তোর এবারে এত অশান্তিতে থাকো না কোনা, আমার নাকি আঙ্গতে থাকবি জামাইলা রাহিস নিয়া।